আরে কাকিমা, বারবার মেয়েকে নিয়ে গাইনিকোলজিস্টের কাছে লাইন দিতে হচ্ছে কেন? মেয়ে খুব অসুস্থ নাকি? কি বলছেন? খুশির খবর? দিদিমা হতে চলেছেন? ভালো ভালো, মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। আচ্ছা কাকিমা, বলুন তো, প্রেগনেন্সিটা কি একটা রোগ? প্রেগনেন্সিটা যদি একটা রোগ নয়, তাহলে ঘটা করে 15 দিন অন্তর ডাক্তার দেখানো কেন? আর ডাক্তার দেখালেন ভালো কথা, কিন্তু প্রতি মাসে 5,000 টাকার ওষুধ কিসের জন্য খাওয়াচ্ছেন? বাচ্চাটাকে ভ্রূণ থেকে ওষুধ দিয়েই তো তৈরি করলেন, আর এখন 15 দিন ছাড়া জ্বর, সর্দি, কাশি নিয়ে ডাক্তারের কাছে লাইন দিতে খুব বিরক্ত লাগছে। আচ্ছা, আপনি কি কখনো দেখেছেন শহরের পথ শিশু যে সারাদিন রোদে ধুলোয় খেলা করে, তাদের বারবার সর্দি জ্বর হয়ে অ্যাপোলো হসপিটালে ভর্তি হতে হয়েছে? বা যে বাচ্চাগুলো সারাদিন বৃষ্টিতে ভিজে ফুটবল খেলে, তার ঠান্ডা লেগে কখনো কি 3 বেলা নেবুলাইজার গ্যাস দিতে হচ্ছে? প্রত্যন্ত গ্রামের কোনো বাচ্চা যার মা তাকে প্রখর রৌদ্রে ক্ষেতের আলে শুইয়ে চাষ করতে চলে যায়, তাদের কি ঘন ঘন ডাক্তারখানায় পড়ে থাকতে হয়? দেখুন আপনার কি ভাগ্য, আপনি কিন্তু ডাক্তারখানায় লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। প্রতিবার ডাক্তার দেখাতে গেলেই গাদা গাদা অ্যান্টিবায়োটিক আর আপনার বাচ্চাকে নেবুলাইজার মেশিন গ্যাস দেওয়ার নামে যেটি দিচ্ছেন, আপনি কি জানেন সেটি মারাত্মক ক্ষতিকারক স্টেরয়েড, যা আপনার বাচ্চার ইমিউন সিস্টেমকে ঝাঁঝরা করে দিতে পারে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব খুবই সিম্পল কিন্তু অসাধারণ কিছু হোমিওপ্যাথিক মেডিসিন, যা কিনা খুব চেনা গাছগাছরা থেকে তৈরি। কিভাবে বাচ্চাদের সর্দি কাশি, বারবার ঠান্ডা লাগার ধার থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন, সে আপনার বাচ্চার বয়স 1 দিনের হোক বা 10 বছরের। বিধিসম্মত সতর্কীকরণ। মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। আপনার বাচ্চার কি বারবার খুব অল্পেতেই ঠান্ডা লেগে সর্দি, কাশি, শ্বাসকষ্ট হয়ে যায়? আপনার কি কনসাল্টিং পেডিয়াট্রিশিয়ান বা বাচ্চাদের ডাক্তার বলেছেন আপনার বাচ্চার ইমিউনিটি পাওয়ার কম আর ঠান্ডা লাগার ধাত বা অ্যালার্জি রয়েছে? আচ্ছা, আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, ইমিউনিটি বাড়ে কিভাবে? অতিরিক্ত যত্নের নামে সারাদিন টেস্ট টিউবের মতো কাঁচের ঘরে এসি চালিয়ে রাখলে আপনার বাচ্চার ইমিউনিটি বাড়বে? নাকি গাদা গাদা অ্যালোপ্যাথি, অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড খাওয়ালে ইমিউনিটি বাড়ে? বলুন, সারাদিন বাড়ি বসে গাদা গাদা গিললে আপনার শক্তি বাড়বে? নাকি গরমে রোদে জিমে গিয়ে ওয়েট লিফটিং করে ঘাম ছড়ালে আপনার শক্তি বাড়বে? বৌমা আপনার নাতিকে মোটরসাইকেলে করে ঠান্ডা হাওয়া লাগিয়ে জ্বর বাঁধিয়ে বাপের বাড়ি থেকে ফিরেছে বলে খোঁটা দিতে তো কম করেননি। আপনার বাচ্চা বাইরে একটু খেলতে গেলেই ধুলোবালি মেখে বাড়ি আসে বলে বাড়ি থেকে বেরোতে না দিয়ে সারাদিন স্মার্টফোন দিয়ে বাড়িতে বসিয়ে রাখেন। স্কুল থেকে ফেরার সময় আপনার বাচ্চার গায়ে দুপুরে জল পড়তে না পড়তেই স্বামীর গুষ্টির পিন্ডি চটকাতে তো একবারও ভোলেন না। এইভাবে তো টেস্ট টিউবের গিনিপিগ বানিয়ে রেখেছেন। আর একটু হাঁচি হলেই খাবারের বদলে অ্যান্টিবায়োটিক না দিলে তো একদম চলছেই না। আমি বলি, পৃথিবীতে ভাইরাস, ব্যাকটেরিয়া, শয়তান শুধু নোংরা জায়গাতেই থাকে না, শুদ্ধ বাতাসেও থাকে। তাই বাঁচতে হলে আরজি নয়, লড়াই করে বাঁচতে হবে। যদি চান আপনার বাচ্চার একটু আধটু ঠান্ডা লেগেই সর্দি, কাশি, জ্বর বা শ্বাসকষ্ট না হোক, তাহলে রোদ, ঝড়, বৃষ্টি সবই সওয়াতে হবে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, শরীরের নাম মহাশয়, যাহাই শোয়াবেন তাহাই সয়। আপনার বাচ্চা একটু আধটু ধুলো ঘাঁটুক, বারবার বারণ করবেন না। স্কুল থেকে আসার সময় একটু আধটু ভিজে গেছে বলে বাড়ি মাথায় করে তুলবেন না। বাচ্চার ছুটির দিনে একটু আধটু বৃষ্টিতে ভিজতে চাইছে, ভিজতে দিন। আর ভিজলে একটু আধটু সর্দি কাশি হতেই পারে, সেগুলো একটু আধটু ওষুধ দিয়ে আপনি ম্যানেজ করতে পারেন। তাই বলে একটু আধটু সর্দি কাশি বা নাক দিয়ে কাঁচা জল গড়তে শুরু করেছে বলে এক গাদা অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড খাওয়াবেন না। এইভাবেই একটু আধটু ধুলোবালি, ঠান্ডা হাওয়া, বৃষ্টি সইতে দিন। আমাদের শরীরের ইমিউন সেল সমস্ত রোগের ঔষধ নিজেই তৈরি করতে সক্ষম। তাকে সেই তৈরি করার সময়টুকু দিতে হবে আপনাকে।
আর মাসিমা দয়া করে বাচ্চা ছোট বলে বাইকে চেপে রাত্রে আপনার বৌমাকে বাইরে অনুষ্ঠান বাড়ি যেতে বারণ করে আপনি নিজেকে দজ্জাল শাশুড়ি প্রমাণ করবেন না। বৌমাকে যেতে দিন, এতে শাশুড়ি বৌমার সম্পর্কের মধ্যে মিষ্টতাও বাড়বে, আর তবেই বৌমা রান্না ভাত পাওয়া যাবে। আর বাচ্চার শরীর খারাপ হয়নি ভাবছেন? আমি কিছু আপনাকে হোমিওপ্যাথি মেডিসিন সাজেস্ট করছি, এগুলো আপনি বাড়িতে ফার্স্ট এড কিটে রেখে দিন। আর বাচ্চার শরীর খারাপ হয়েছে বলে সামনের 1 বছর আপনাকে হাজার হাজার টাকা খরচা করতে হবে না। ঠান্ডা লেগেছে বা অ্যালার্জিক রাইনাইটিস হয়েছে, ইনফেকশন হয়নি, শুধুমাত্র ঠান্ডা লাগার জন্য অ্যান্টিবায়োটিক কে খাওয়ায়। আর অনেক সময় দেখেছেন স্কুলের অন্য বাচ্চার থেকে আপনার সন্তানের সর্দি কাশি হয়ে গেছে। বেশিরভাগ সর্দি কাশি কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে কারণে হয়। আর অ্যান্টিবায়োটিক শুধুমাত্র ব্যাকটেরিয়া মারতে পারে, ভাইরাস নয়। তাহলে ঠান্ডা লাগা, অ্যালার্জিক রাইনাইটিস বা কমন কোল্ড অ্যান্ড ফ্লুতে অ্যান্টিবায়োটিকের কিন্তু কোনো কাজ নেই। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে আমার চাইল্ড স্পেশালিস্ট তো গেলে 2-3টে অ্যান্টিবায়োটিক না দিয়ে ছাড়েনি না, তাহলে তিনি কি কিছু ভুল করছেন? না, তিনি ভুল করছেন না। তিনি হয় নিউমোনিয়া, হুপিং কফ, এছাড়াও কিছু স্ট্যাফাইলোকোকাসের ইনফেকশন সাসপেক্ট করেছেন। এছাড়াও অনেক সময় সেকেন্ডারি ইনফেকশন আটকাতেও এই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তো চলুন জেনে নিই আপনার বাচ্চা যদি একটু জ্বর আসে তাহলে প্রথমেই কি করবে। তো চলুন জ্বরের জন্য একটি ডাইলিউশনের কম্বিনেশন বানিয়ে নিই। এই কম্বিনেশনে প্রথমে আমরা ব্যবহার করব ইউপাটোরিয়াম পারফোরিয়াটাম 30 CH পোটেন্সিতে। এই ইউপাটোরিয়াম পার্ফ হাড়জোড়লতা নামক এক ধরনের উদ্ভিদ থেকে তৈরি হয়। যাদের জ্বরের সঙ্গে হাড় ও কোমরের পেশিতে খুবই ব্যথা আছে এবং হাড় ভেঙে যাওয়ার মতো যন্ত্রণা হচ্ছে, এরকম সিমটমে এই ইউপাটোরিয়াম পার্ফ খুবই কার্যকরী মেডিসিন। এরপরে আমরা এই জ্বরের কম্বিনেশনে ব্যবহার করব বেলাডোনা 30 CH পোটেন্সিতে। হঠাৎ করে যদি আপনার বাচ্চার খুব জ্বর চলে আসে, মুখের ভেতরটা খুব গরম অনুভব হয় এবং চোখ লাল হয়ে যায় এবং খুব অসহ্য মাথা ব্যথা করে, এইরকম লক্ষণে বেলাডোনা অসাধারণ কাজ করে। এই ইউপাটোরিয়াম পার্ফ 30 CH এবং বেলাডোনা 30 CH একসাথে মিক্স করে নেব। এটি আপনি দুভাবে খাওয়াতে পারেন। আপনার বাচ্চাকে 1 চামচ জলের সাথে 1 ফোঁটা ঔষধ মিশিয়ে আধ ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াতে পারেন, যতক্ষণ না জ্বরটা কেটে যায়। এছাড়াও এই মিক্সচারটি হোমিওপ্যাথিক গ্লোবিউলস বা মিষ্টি যে দানাগুলো পাওয়া যায় ওর সাথে মিশিয়ে নিয়ে 3টি করে দানা আধ ঘন্টা ছাড়া ছাড়া চুষে খেতে দিতে পারেন। এতে দেখবেন 3-4 বার ব্যবহার করার পরেই আপনার বাচ্চার জ্বরটি নেমে গেছে। অনেক সময় দেখা যায় যে আপনার বাচ্চার প্রথমেই জ্বর আসে না, প্রথমে কি হয়, একটু আধটু চোখ ছলছল করে এবং নাক দিয়ে জল পড়া শুরু হয়। তো এই পরিস্থিতিটাকে অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। তো চলুন আপনার বাচ্চার জন্য একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশন বানিয়ে নিই, যাতে এই নাক দিয়ে জল পড়া বা অ্যালার্জিক রাইনাইটিস ভালো হয়ে যেতে পারে। এই অ্যালার্জিক রাইনাইটিস কম্বিনেশনে প্রথমে ব্যবহার করব অ্যালিয়াম সিপা 30 CH পোটেন্সিতে। এই অ্যালিয়াম সিপা সাধারণ পেঁয়াজ থেকে তৈরি হোমিওপ্যাথিক মেডিসিন। যদি আপনার বাচ্চার নাক থেকে অনবরত জল বের হয়, একদম পেঁয়াজ কাটার মতো যদি চোখ জ্বালা করে, নাক দিয়ে জল পড়ে, তাহলে এই অ্যালিয়াম সিপা খুবই কার্যকরী। এরপরেই এই রাইনাইটিস কম্বিনেশনে মিশিয়ে নেব কালিবাইক্রোমিয়াম 30 CH পোটেন্সিতে। যদি নাক বন্ধ হয়ে যায়, ঘন ঘন আঠালো বা হলুদ রঙের স্রাব নিঃসরণ হয়, তাহলে কালিবাইক্রোম খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আমরা এই দুটি মেডিসিন অ্যালিয়াম সিপা 30 CH পোটেন্সিতে এবং কালিবাইক্রোম 30 CH পোটেন্সিতে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সকালে 2 ফোঁটা এবং দুপুরে 2 ফোঁটা এবং রাত্রে 2 ফোঁটা 3 বার করে ব্যবহার করব। আপনি 2-3 দিন করে দেখুন, আপনার বাচ্চার সর্দি কাশি উধাও হয়ে যাবে। আপনাকে আপনার বাচ্চার জন্য 1 গাদা অ্যান্টি অ্যালার্জিক ঔষধ আর খাওয়াতে লাগবে না। যদি আপনার বাচ্চা সর্দি কাশি জ্বর একসঙ্গে হয় তাহলে কি করবেন? তো চলুন সেটার জন্য আরও একটা কম্বিনেশন বানিয়ে নিই। তাহলে এই ফিভারের সঙ্গে রাইনাইটিস কম্বিনেশনে আমরা ব্যবহার করব ন্যাট্রাম মিউর 30 CH পোটেন্সিতে। ন্যাট্রাম মিউর হোমিওপ্যাথিক ঔষধটি সাধারণ নুন থেকে তৈরি। হালকা জ্বর, সর্দি, ঠোঁট শুকনো এবং নাক বন্ধ হয়ে গেলে ন্যাট্রাম মিউর খুবই কার্যকরী। এছাড়াও এরপরে এই কম্বিনেশনে ব্যবহার করব ইউপাটোরিয়াম পারফোরিয়াটাম 30 CH পোটেন্সিতে। এই ইউপাটোরিয়াম পার্ফ হাড়জোড় লতা থেকে তৈরি। জ্বরের সঙ্গে সর্দি হলে, যদি হাড়ের ভেতর পর্যন্ত ব্যথা হয় এবং কাঁপুনি থাকে, তাহলে এই ঔষধ খুবই কাজ দেয়।
এরপর ব্যবহার করব মার্কিউরিয়াস সলিউবিলিস 30 CH পোটেন্সিতে। যদি আপনার বাচ্চার রাত্রের দিকে জ্বর বাড়ে এবং ঘেমে বিছানা পুরো ভিজে যায়, এইরকম সিমটমে এই মার্ক সল খুবই কার্যকরী মেডিসিন। এরপর আমরা এই ফিভার এবং রাইনাইটিস কম্বিনেশনে মিশিয়ে নেব অ্যাকোনাইট ন্যাপুলাস 30 CH পোটেন্সিতে। এই অ্যাকোনাইট ন্যাপুলাস একটি পার্বত্য অঞ্চলের মাস্কহুড নামক উদ্ভিদ থেকে তৈরি। তাহলে একটি খালি কাঁচের বোতলে আমরা মিশিয়ে নেব ন্যাট্রাম মিউরিটিকাম 30 CH পোটেন্সিতে 10 ml, ইউপাটোরিয়াম পার 30 CH পোটেন্সিতে 10 ml এবং মার্কসল 30 CH পোটেন্সিতে 10 ml এবং অ্যাকোনাইট ন্যাপুলাস 30 CH পোটেন্সিতে 10 ml। সকালে 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে, দুপুরে 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে, বিকেলে 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে এবং রাত্রিতে 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়াও আপনি যদি আপনার বাচ্চা 2 বছরের থেকে ছোট হয় তাহলে আপনি কিন্তু গ্লোবিউলসেও এই কম্বিনেশনটি মিশিয়ে নিতে পারেন এবং 3টে করে দানা সারাদিনে 4 বার খাওয়াতে পারেন। এইভাবে 2-3 দিন খাওয়ান, তাহলে দেখবেন আপনার বাচ্চা এই অল্প ঠান্ডা লেগে যে একটু আধটু জ্বর, সর্দি জ্বর হয়েছে, তাহলে এতেই কেটে যাবে এবং এক গাদা অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড খাওয়াতে লাগবে না। দেখবেন যদি আপনার বাচ্চার একটু আধটু সর্দি থাকে অথচ শরীরে জ্বর নেই এবং প্রচুর কাশি হচ্ছে, তাহলে আপনি কি ওষুধ ব্যবহার করবেন? তাহলে কিন্তু আপনি বনি-ঘোষেন কাফ কম্বিনেশন ব্যবহার করতে পারেন। তাহলে আপনি এই আই বাটনে ক্লিক করে আমার বনি-ঘোষেন কাফ কম্বিনেশনের ভিডিওটি দেখতে পারেন। ওখানে খুব ডিটেলসে আলোচনা করা আছে কিভাবে আপনি এই মেডিসিনটি বানাবেন। আমি এখানে খুব শর্টে আলোচনা করছি। বনি-ঘোষেন কাফ কম্বিনেশনে মেশানো আছে স্পঞ্জিয়া টস্টা 30 CH পোটেন্সিতে 10 ml নিয়ে নেবেন, অ্যাকোনাইট ন্যাপুলাস 30 CH পোটেন্সিতে 10 ml নিয়ে নেবেন, হেপার সালফ 30 CH পোটেন্সিতে 10 ml নিয়ে নেবেন। এই 3টে ওষুধ একসাথে মিশিয়ে সারাদিনে আপনি 2 ফোঁটা করে 4 বার খাওয়াবেন। তাহলে দেখবেন আপনার বাচ্চা যে একদম কন্টিনিউয়াস কাশ ছিল, তাহলে দেখবেন এটাতেই কমে গেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি। আমরা শিগগিরই ফিরে আসবো একটি নতুন টপিকে, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, নিজের মনের খেয়াল রাখবেন এবং নিজের চিন্তাভাবনার ফ্লোগুলোর উপরে খেয়াল রাখবেন। বাই।